সো এটা হচ্ছে পিজিএনের ইলেকট্রিক কেটেল। এটা হচ্ছে সেম মডেল, আমার যে মডেলটা ছিল সেম মডেল পিজিএনের। এটাতে প্রথমে সমস্যা এসেছিলো হ্যান্ডেলের, কারণ এইসব কেটেলের হ্যান্ডেলেরই সমস্যা হয়, যেহেতু এর সেন্টার অফ মাসটা ফার্স্ট সাইডে হ্যান্ডেলের থেকে, সেই কারণে এখানে উপরের হুকটা ভেঙে যায়, আর হুকটা একবার ভেঙে গেলে হ্যান্ডেল লুজ হয়ে যায়, দেন হ্যান্ডেল খুলে যায়। এটাও হ্যান্ডেল খুলে গেছিলো, পরে সেখানে আমি একটা প্যাটার্ন গ্রিডে স্ক্র্যাচ করে, একটা নির্দিষ্ট প্যাটার্ন গ্রিড আছে সেটাতে স্ক্র্যাচ করতে হয়, তারপরে এমসিল লাগাতে হয়। সেই প্যাটার্ন গ্রিডে স্ক্র্যাচ করে এমসিল লাগিয়ে জোড়া দিয়ে দিয়েছি। কিন্তু এটা আজকে এসেছে এর অটো কাটটা সরানোর জন্য। সো এর ভিতরে দুটো মেটালিক ডিস্ক থাকবে যেটা অটো কাটের কাজ করে, তো সেই দুটো সরিয়ে দিব। আর এই নবের মধ্যে একটা এক্সট্রা ডিস্ক থাকে যেটা হচ্ছে অটো কাটকে ইনেবল ডিসেবল করার জন্য ইউজ করব। সো এটা হচ্ছে কমপ্লিট অটো কাট সরাবো না, মানে এটাকে নবটাকে ইউজ করে ইউজার চাইলে অটো কাট সরিয়ে ইউজ করতে পারবে, ইউজার চাইলে অটো কাট সহ ইউজ করতে পারবে, অ্যান্ড দ্যাটস ইট।